ভাই বন্ধু মামারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজকের ভিডিওটাও থাকা না, ভিডিওটা দেখার নিয়ে অনুরোধ করলাম, ভিডিওটা দেখতে যান প্লিজ ভাই। ওই নীল তুমি লাল, লিপকিস দিয়ে কি হবে বাল? হাতে হিরিকেল পিছনে বাস, বেশি লাফিও না, সামনে ভাদ্র মাস। কবি এটাও বলেছে যে চেন খুলে যদি মারতে হয় তাহলে 9 মাসের সাজা, 6 মাসে হয় আমরা ফাঁকবো চিটিকে বচিটিকে কুচবি। সাবান তুমি যতই কালারিং কিনো না কেন, ফেনা কিন্তু সাদাই হবে। তো ছোট হোক আর বড় হোক, জিনিসটা কিন্তু কি একই বাড়াবে, বুঝছাও? মদ খেয়ে লিভার নষ্ট করার থেকে কিস খেয়ে চরিত্র নষ্ট করা অনেক। মদ খেয়া মাতাল হইয়া 12 বছরে মাগি মুখের মধ্যে মুইতা দিয়া অনেক লাভ আছে। যদি কেউ প্রশ্ন করে আমি তোমার কে, বলছি তোর বয়ফ্রেন্ড কিছু বলতে চাস? তাকে বলে দিও শুধু ভালোবাসলেই হয় না, মাঝে মধ্যে দিতেও হয়। সময় সময় ঠিক মতো দিতে পারে না, মানে সময় সময় বুঝুন। ঢুকবে না জেনেও কিছু কিছু মেয়ে সবসময় বড়টাই চায়। যদি চাও বড় তাহলে একটু কষ্ট করো। শোনাই তো একসাথে করলে হইলো, মানে গল্প গল্প। আমি দই এত সুন্দর কথা বললাম, আমার কই। তুমি নৌকা তুমি বৈঠা, তাহলে নেও আমার তলেরটা। 12টা কর, হঠাৎ যদি দেখো প্রিয় মানুষটা পাশে, তখন 12টা চুম দেখলাম নি, পড়লাম নি না, মানে কিছু করলাম নি, চুমা চারটি এবার করে করলাম নি। তুমি ঠিক তো দাও কেন? কেউ সিরিয়াসলি নিও না, ভিডিওটা ইন্টারভিউ হিসেবে বানানো চাই। ভিডিওটা ভালো লাগে দেখে একটা লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকে দেখাও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা বাই বাই।